আসসালামু আলাইকুম। আর্টকের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা একটি কিবোর্ড আনবক্সিং করে দেখাবো। কিবোর্ডটি হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের মিনি কিবোর্ড, কমফোর্টেবল টাইপিংয়ের জন্য, এবং এটাতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। কিবোর্ডটির মডেল হচ্ছে P274 এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিবোর্ডের বক্সের উপরেই খুব সুন্দর একটি ছবি দেওয়া আছে। ঠিক ভিতরে এই সেম কিবোর্ডটি রয়েছে। আমরা যদি কিবোর্ডের বক্সের সাইডে দেখি, এইখান থেকে হচ্ছে আমাদের বক্সটা ওপেন করতে হবে, এবং ব্যাক সাইড যদি দেখি, ব্যাক সাইডে কিবোর্ডের কিছু দিক নির্দেশনা এবং এটা মেড ইন চায়না সেটা লেখা আছে, এবং কিছু বারকোড এবং কিউআর কোড দেওয়া আছে যা আপনি যাচাই করে নিতে পারবেন। এছাড়া উইন্ডোজ 10 এর জন্য খুবই ভালো হবে এবং কমফোর্টেবল হবে হাতের টাইপের জন্য। এটা এখানে কিছু সিম্বল দিয়ে বোঝানো আছে। এখন আমরা যদি কিবোর্ডটা ওপেন করি, তাহলে ভিতরে আমরা দেখতে পাচ্ছি পলি দিয়ে খুব সুন্দরভাবে কিবোর্ডটা রাখা হয়েছে। দেখব যে এইখানের কিবোর্ডটা কিন্তু একটু স্মুথ এবং সুন্দর দেখতে। এখানে বাংলা এবং ইংলিশ উভয় অক্ষরই দেওয়া আছে এবং অক্ষরগুলা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এখানে একটা বিষয় হচ্ছে, যদি দেখাই, এই যে লাইট, এটা শুধু হচ্ছে আমরা যদি নাম্বার লকটা প্রেস করি তাহলে এই লাইটটা শো করবে। ক্যাপসের জন্য এখানে কোনো লাইট নেই। আর ব্যাক সাইডটা মডেল লেখা আছে এবং এখানে বারকোড দেওয়া আছে যাচাইয়ের জন্য, এবং এইখানটায় উপরের দিকে একটু উঁচা আছে, যেটা হচ্ছে আপনার কোথাও রেখে কাজ করার জন্য আপনার সুবিধা হবে। এবং সাইডে স্টিলের একটা স্টিকার দেওয়া আছে, যেটা আসলে সৌন্দর্যের জন্য খুবই সুন্দর লাগে দেখতে। সাইড থেকে দুই পাশেই আছে, এটা আপনারা যদি দেখেন। এবং এটার সুবিধা হচ্ছে কি, আপনি ল্যাপটপ ইউজার যারা, তাদের জন্য এটা খুবই ভালো যে এটা ল্যাপটপের উপরে রেখেই কাজ করা যাবে, খুব সুন্দরভাবে সেট হয়ে যায় ল্যাপটপের সাথে। এবং আমরা যদি এভাবে কাজ চেষ্টা করি বা টাইপের চেষ্টা করি, দেখব যে খুবই সুন্দরভাবে স্মুথলি আমি এটা কাজ করতে পারবো। যাদের ল্যাপটপের কিবোর্ডের সমস্যা হয় তারা এটা ইউজ করতে পারবে। আমিও এটা কিনেছি। আসলে আমার ল্যাপটপের কিবোর্ডের একটা বাটন হচ্ছে অটো প্রেস হচ্ছে, এই কারণেই। এখন আমি ওইটা অফ করে রেখে আমি এটা ইউজ করব। আর এটা আমরা একটু যদি দেখাই কানেক্ট করে, তাহলে আরও ভালো বোঝা যাচ্ছে যে আমরা এখানে কানেক্ট করে নিই ইউএসবি দিয়ে। আমরা এখন কানেক্ট করে নিয়েছি। এটা বোঝার জন্য কানেক্ট হয়েছে কিনা, আমরা যদি নাম্বার লকটা প্রেস করি তাহলে দেখেন এখানে একটা কিন্তু লাইট জ্বলে আছে সবুজ, তো এটা দিয়ে বোঝায়। তবে এই কিবোর্ডটাই কাজ করতে কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, আমরা যদি নাম্বার লকটা প্রেস করি, আমাদের এখানে কিন্তু নর্মাল কিবোর্ড অথবা ল্যাপটপের কিবোর্ডের মতন পাশে যে আমার নাম্বার লকের এক্সট্রা নাম্বারগুলো থাকে, এই কিবোর্ডটাই তো কিন্তু সেটা নাই। কিন্তু এটার বিকল্প একটা অপশন এখানে রাখা আছে, যে নাম্বার লক দিলে এইখানে যে কিবোর্ডে দেখানো আছে 1 2 3 4 5 6, এই যে কয়েকটা বাটন, এটা হচ্ছে আমার এক্সট্রা নাম্বার কি হিসেবে কাজ করবে। এটা শুধু আমার নাম্বার কিটা যখন থাকবে এটা তখনই কাজ করবে। আবার এটা যখন অফ করে দেব তখন আর এইগুলাই কাজ করবে না। এটাই তখন নর্মাল এম জে কে এল মানে লেটারগুলো কাজ করবে, আর নাম্বারগুলো হচ্ছে নাম্বার লক দেওয়ার পরে কাজ করবে। তো অনেকেই হয়তো এই সমস্যাটা ফেস করতে পারে, আমি নিজেও ফেস করছি প্রথমে, যে এটা আসলে এম প্রেস করলে কেন জিরো ওঠে।
এই সমস্যাটা আমি ফেস করছি। আমি যদি একটু আমার ডিসপ্লেতে দেখাই, এখন আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখন আমি যদি এই কিবোর্ড থেকে যদি এম প্রেস করি তাহলে 0 উঠছে, আবার যদি জে প্রেস করি তাহলে 1 উঠছে, কে প্রেস করলে 2 উঠছে, এল প্রেস করলে 3 উঠছে, তারপর ইউ প্রেস করলে 4, সেমলি আইতে 5, ওতে 6। কিন্তু 7, 8, 9 এর ক্ষেত্রে দেখেন খুব ছোট করে দেওয়া আছে 7, 8, 9 এর উপরে, আবার 7, 8, 9 মানে এটা হচ্ছে নাম্বার লক, এটা সেমই কাজ করবে 7, 8, 9। আবার আমি যদি নাম্বার লকটা উঠাই দেই তাহলে দেখা যাবে যে এখানে আমার আবার এম এর মতন কাজ করবে, জে এর মতন কাজ করবে, কে এর মতন কাজ করবে, এল এর মতন কাজ করবে, মানে প্রতিটা বাটন তখন লেটারের কাজ করবে। আর এখানে একটা বিষয় হচ্ছে, আর একটা বিষয় এখানে ফাংশন কিটা আছে। আমি যদি ফাংশন কির কোনো কাজ করতে যাই তাহলে এখানে FN প্রেস করতে হবে, FNটা প্রেস করে কাজ করতে হবে। তো সর্বোপরি কিবোর্ডটা খুবই সুন্দর এবং ব্যবহার উপযোগী। যদি আপনাদের ভালো লাগে আপনারাও ব্যবহার করতে পারেন। এবং দামটা বলা হয় নাই। কিবোর্ডটা হচ্ছে আমি ফরিদপুর স্মার্ট ভিউ থেকে নিয়েছি। কিবোর্ডটা আমার কাছ থেকে দাম নিয়েছে হচ্ছে 450 টাকা, মানে রিজনেবল প্রাইজের মধ্যে খুবই সুন্দর একটি কিবোর্ড, খুবই ভালো এবং টাইপের জন্য খুবই কমফোর্টেবল। ধন্যবাদ।